মর্নিং, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রুমালম পেজ থেকে কি অবস্থা সবার? এখনো কি কেউ ফ্রিজ এখনো ক্লিন করতে পারেননি? আমার মতো খুব বিজি মামরা যারা খুব ব্যস্ত হয়ে আছেন তারা এখনই ফ্রিজের ভিডিওটা আমি করে দিচ্ছি, আজকেই শেয়ার করে দিব। দেখেন আমার ফ্রিজের কি অবস্থা, কোনো কিছু রাখার মতো পরিবেশ নাই, আর ফ্রোজেনও জমে গিয়েছে। মানে অনেক দিন ধরে তো ক্লিন করা হচ্ছে না, বাংলাদেশ থেকে আসার পর ক্লিন করিনি, প্রায় 2 মাস পর আজকে এগুলি সব বের করবো এবং অর্গানাইজ করব। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ফ্রিজটাকে ক্লিন করে নিই, তারপরে তো বাজার সদাই করতে হবে। আর মার তো 4 থেকে 5 দিন সময় আছে হাতে, তো চলুন আমার সাথে ফ্রিজটা ক্লিন করি। এগুলি নামিয়ে নেই, যেগুলো আছে যে ফ্রোজেন ভেজিটেবলগুলো এখানে এনে রাখি। অনেক খাবার এই যে একটু একটু করে সব খাবার টাবার রয়েছে, সব কিছু এখানে এনে এনে রাখবো, তারপর এটাকে ক্লিন করবো। তো এগুলো একটু একটু করে বের করে নিই। এই যে দেখেন সব কিছু তুলে নিয়েছি, কি অবস্থা ফ্রিজে। এখন এখানে স্প্রে দিয়ে ভালো করে ওয়াইপ আপ করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই হলো এক পাশ ক্লিন করে ফেললাম, বড় অনেক মাটি। এখন এই পাশটা একবারে ক্লিন করে ফেলবো, একদম খারাপ অবস্থা। সব কিছু পরিষ্কার করে বের করে পরিষ্কার করে নিই। সো ফ্রিজ তো ক্লিন করে ফেললাম, দেখেন দুই পাশে একদম চকচক করে ক্লিন করে ফেলছি, দেখছেন? এই যে ক্লিন করা হয়ে গেছে। আর এই পাশে সব খাবার দাবার রেখেছি, এগুলি সব ওয়াশ করে রেখেছি, আর এগুলি এখন ড্রাই করে নিব। আর ওইখানে কিছু ক্লিন করে ফেললাম, এখন এগুলি বক্সগুলি ভরে নিই। Another one. ফ্রিজগুলি ঢুকানোর সময় এই জায়গা এত সমস্যা হয়, এর ভিতরে যাবে, ঠিক আছে? পরে করবেন। রেডি করে ফেললাম, অল ডান ক্লিন। এখন ফিল আপ করবো। এই তো গুছিয়ে ফেললাম, পরিষ্কার করে ফেলছে একদম, ভেজিটেবল অ্যান্ড দিস এভরিথিং। লুক এট দিস। বাজার আনলে সব কিছু আবার সুন্দর করে এখন রাখতে পারবো। এই হলো। আমি তো ক্লিন করে ফেললাম, আপনারা কি করেছেন? না হলে অবশ্যই এখন চলে যান এবং দেখেন ক্লিন করার পর কেরকম সুন্দর লাগে। ফ্রিজ অর্গানাইজ করতে আরও বেশি ভালো লাগে। তো আমার কাছে যা ছিল আমি একদম পুরো ক্লিন করেছি, আর বাকিগুলো আমার অন্য ফ্রিজে নিয়ে যাব। আর এটা আমি একদম রমজানের প্রিপারেশনগুলো এই পাশে সব রাখবো। আর রমজানে আরও ভেজিটেবল ফ্রুট আসবে, তো সব কিছু আমি এখানে যেগুলি ছিল আর যেগুলো নাই সেগুলো সব ফেলে দিয়ে দিছি, মানে খাওয়া হবে না মনে হচ্ছে। তো যেগুলো দরকার সেগুলো আমি রাখলাম। আর হলো রমজানে বাজার করব, তো বাজার করলে তো আরও অনেক কিছু হবে। তো যা অল্প অল্প ছিল, এখানে কিছু সমোসা ছিল, জিঞ্জার গার্লিক পেস্ট, এগুলি গত বছর আমার বোম্বে মরিচ, তো
মানে একদম পুরা খালি রেখে, যে কারণে এগুলিতে সব ফিল আপ করা হবে রমজানের জন্য। তো আশা করবো আমার ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রুমাল পেজ আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।